না হ্যাঁ পানি হচ্ছে আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী কিন ব্রিজ, সিলেটে অবস্থিত। কিন ব্রিজটি মূলত ব্রিটিশ আমল থেকে বানানো হয়েছে। এই ব্রিজটি সিলেটের প্রথম ব্রিজ, নদীর উপর দিয়ে গড়া, এখনও টিকে আছে। প্রায় 100 বছরের উপর হয়ে গেছে এই ব্রিজটি। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি তিন ব্রিজের উপর থেকে বর্তমানে সিলেটের বন্যা পরিস্থিতি। সুরমা নদীর অবস্থা দেখেন, দূরে জিতুমিয়ার পয়েন্টে যে ব্রিজটি, আরেকটি নতুন ব্রিজ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের অবস্থা যেভাবে পারছে, গ্রাম থেকে গ্রামে ছুটছে। আপনারা দেখতে পাচ্ছেন তিন ব্রিজের উপর থেকে পুরোটা ভিউ কেমন দেখাচ্ছে আমরা একটু দেখাচ্ছি। সুরমা নদীর বর্তমান অবস্থা। ভারত ভাই কি